পৃথিবীতে কিছু কিছু ভালোবাসা থাকে যেগুলো পূর্ণতা পায় না ঠিকই, কিন্তু তাদের গভীরতা কোনো পূর্ণ গল্পের চেয়ে কম নয়। আবির আর নিথিলার গল্পটাও ছিল ঠিক সেরকম। কলেজ ক্যাম্পাসের সবাই জানত আবির আর নিথিলার কথা। নিথিলা ছিল চঞ্চল, যেন এক মুঠো রোদ, আর আবির ছিল শান্ত, সেই রোদের ছায়া। নিথিলার সামান্য হাসির জন্য আবির পুরো পৃথিবী এক করে ফেলতে পারত। আইসক্রিম খাওয়া নিয়ে খুনসুটি, আর নীল শাড়ির সাথে মিলিয়ে আবিরের নীল পাঞ্জাবি পরা, সব মিলিয়ে ওদের জীবনটা ছিল রূপকথার মতো সাজানো। মনে হতো এই সুখের কোনো শেষ নেই, কিন্তু জীবনের চিত্রনাট্য তো আর মানুষের হাতে লেখা থাকে না। হঠাৎ করেই আবির বদলে যেতে শুরু করল। যে ছেলেটা নিথিলার খোঁজ না পেলে পাগল হয়েতে যেত, সে এখন দিনের পর দিন ফোন ধরে না, দেখা করে না। নিথিলা দিশেহারা হয়ে গেল। একদিন বিকেলে নিথিলা আবিরকে খুঁজে বের করল। সে আবিরের সামনে দাঁড়িয়ে কান্না জড়িত কণ্ঠে জানতে চাইল তার অপরাধটা কি, কেন এই অবহেলালা। কিন্তু সেদিন আবির কোনো উত্তর দেয়নি। শেষে পাথরের মতো শক্ত হয়ে দাঁড়িয়ে নিথিলার চোখের দিকে তাকিয়ে বলেছিল, নিথিলা, আমার আর ভালো লাগছে না, এই সম্পর্কটা বোঝা মনে হচ্ছে, তুমি চলে যাও আমার জীবন থেকে। নিথিলা বিশ্বাস করতে পারেনি তার কানের কথাকে। সে অনেক কেঁদেছিল, পায়ে ধরতে বাকি রেখেছিল, কিন্তু আবির সেদিন ফিরে তাকায়নি। নিথিলা সেদিন বুক ভরা ঘৃণা আর অভিমান নিয়ে চলে গিয়েছিল। ভেবেছিল আবির হয়তো অন্য কাউকে ভালোবেসেছে। তারপর কেটে গেল একটা বছর। নিথিলা নিজেকে সামলে নিয়েছে, কিন্তু মনের গহীনে ক্ষতটা শুকায়নি। হঠাৎ একদিন আবিরের বন্ধু রাহাত এসে নিথিলার হাতে একটা পুরনো ডায়েরি তুলে দিল। রাহাত চোখ মুছতে মুছতে জানালো, আবির আর নেই, গত পরশু সে মারা গেছে। নিথিলার পায়ের নিচ থেকে যেন মাটি সরে গেল। সে জানতে পারল আবিরের লাস্ট স্টেজে ব্রেন টিউমার ছিল। ডাক্তার যেদিন সময় বেঁধে দিয়েছিল, সেদিন থেকেই আবির নিথিলাকে দূরে সরানোর নাটক শুরু করেছিল। ও চায়নি নিথিলা ওর ধুঁকে ধুঁকে মরা দেখুক। ও চেয়েছিল নিথিলা ওকে ঘৃণা করে ভুলে যাক, যাতে ওর মৃত্যুতে নিথিলা কম কষ্ট পায়। নিথিলা কাঁপা কাঁপা হাতে ডায়েরির শেষ পাতাটা খুলল। সেখানে আবিরের গোটা গোটা অক্ষরে লেখা একটা চিঠি। আবির লিখেছে, প্রিয় নিথিলা, জানি আজ তুই আমাকে খুব ঘৃণা করছিস। সেটাই তো আমি চেয়েছিলাম। বিশ্বাস কর, যেদিন তোকে ভালোবাসি না বলেছিলাম, সেদিন আমার মনে হচ্ছিল কেউ যেন ভেতর থেকে আমার প্রাণটা ছিঁড়ে নিচ্ছে।